একদম না বললেই যেটি নয় তা হচ্ছে বাচ্চাদের যদি আগে থেকে হাঁপানি থাকে তাকে হাঁপানি নাশক যেই ইনহেলারটি আছে সেগুলোর ব্যবহার শুরু করতে, এবং যেই বিভিন্ন ধরনের সংক্রমণ সেটি হতে পারে ভাইরাস বা ব্যাকটেরিয়া। আসসালামু আলাইকুম। যদিও আমি বড়দের শ্বাসতন্ত্র নিয়ে কাজ করি, কিন্তু অনেক সময় এমন হয় যে বাচ্চাদেরকে নিয়ে আমার কাছে আসে। তার মধ্যে একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে বাচ্চাদের শ্বাসকষ্ট। বিশেষ করে যখন শীতকাল চলে আসে এই সমস্যাটা একটু বেশিই দেখা যায়। আজকে এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। শীতে বাচ্চাদের শ্বাসকষ্টের অন্যতম প্রধান কিছু কারণের মধ্যে আছে আবহাওয়া, এই ঠান্ডা আবহাওয়া এবং বিভিন্ন ধরনের সংক্রমণ, সেটি হতে পারে ভাইরাস বা ব্যাকটেরিয়া, এবং যাদের আগে থেকে সংবেদনশীল শ্বাসতন্ত্র আছে তাদের এই শীতকালীন সময়ে আবহাওয়ার তারতম্যের প্রভাব। তো প্রথমেই আসি সংক্রমণ নিয়ে। সংক্রমণ যেমন হচ্ছে বিভিন্ন ধরনের ভাইরাস, যেমন রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, প্যারাইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা, এগুলো অন্যতম। এগুলো বাচ্চাদের খুব বেশি ধরে। তাদের প্রথম লক্ষণ হিসেবে থাকে দ্রুত তাদের ঠান্ডা লেগে যায়, ঘন ঘন নাক দিয়ে সর্দি পড়া, ঘন ঘন কাশি হওয়া এবং শুষ্ক কাশি হওয়া। তার সাথে সাথে যাদের অ্যালার্জি জনিত প্রবলেম আগে থেকে আছে, যেমন অ্যাজমা আছে, তাদেরকে দেখা যায় যে বুকটি একটু ভিতরে ঢুকে গেছে, ঘন ঘন নিঃশ্বাস ছাড়ছে, এবং তার পাশাপাশি তাদের বুক দিয়ে একটা অন্যরকম শব্দ হচ্ছে বাঁশির মতো শোষ, কারো কাশির সাথে কফও আসতে পারে ইত্যাদি। বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে যখন বাচ্চা আসে তখন আমাদের ভাবতে হয় যে না, এই বাচ্চাটি শ্বাসকষ্ট হচ্ছে। পাশাপাশি যদি এরকম হয় বাচ্চা নীল হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটি শ্বাসকষ্টের একদম তীব্র একটি মাত্রা। এইরকম অবস্থায় যদি কোনো বাচ্চা আসে বা বাচ্চাটি যদি বাসায় এই অবস্থা নিয়ে থাকে, অবশ্যই অভিভাবকের সেই বাচ্চাকে দেরি না করে নিকটস্থ চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক বা হাসপাতালে নিয়ে আসা উচিত। তো এই অবস্থায় কি করতে হবে? প্রথম কথা হচ্ছে বাচ্চাকে প্রাথমিকভাবে চিকিৎসক বিভিন্ন ধরনের মাধ্যমে বুঝতে হবে যে তার শ্বাসকষ্টটা কতটা তীব্র। যদি এই ধরনের সমস্যায় আক্রান্ত বাচ্চার আগে থেকেই ফুসফুসের কোনো সমস্যা থাকে, যেমন তার হাঁপানি আগে থেকে আছে বা ঘন ঘন নিউমোনিয়া তার আগে থেকে হিস্ট্রি আছে, তাহলে আর দেরি না করে তাৎক্ষণিক নিকটস্থ চিকিৎসকের কাছে যাবে এবং ব্যবস্থা গ্রহণ করা শুরু করবে। আর যদি এটি হঠাৎ করে হয়, আগে থেকে তেমন কোনো সমস্যা নেই, প্রথম যেই কাজটি করতে হবে, নাকটি পরিষ্কার রাখতে হবে। আমাদের নিকটস্থ ফার্মেসি থেকে ন্যাজাল বিভিন্ন ধরনের ড্রপ আছে, সেগুলো দিয়ে নাক পরিষ্কার রাখা সম্ভব। যদি একটু বেশি সমস্যা হয়, অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ গ্রহণ করতে পারে, সেটি বলা যায় যে কোনো ধরনের অ্যান্টিহিস্টামিন সিরাপ। আর যদি তার চাইতে একটু বেশি খারাপ হয়, যেমন সাথে জ্বর থাকে, তাহলে প্যারাসিটামল জাতীয় ঔষধ গ্রহণ করতে পারে। আমাদের ঘরে যে বিভিন্ন ধরনের মাধ্যমগুলো আছে, ঘরোয়া পদ্ধতি আমরা বলি, যেমন একটু গরম পানি তার সাথে একটু লবণ মিশিয়ে গড়গড়া করা বা একটু ভাপ নেওয়া, এগুলো কিন্তু আমাদের এই ঠান্ডা কাশিকে অনেকটুকু লাঘব করতে সহায়তা করে। এই ধরনের ঘরোয়া পদ্ধতি এবং যাদের সমস্যা আছে তাদের একদম দেরি না করে নিকটস্থ হাসপাতাল বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে তাৎক্ষণিক চিকিৎসা গ্রহণ করা শুরু করতে হবে। আর আরেক কিছু কথা আছে, ঘরে যদি আপনার পরিবেশটা ঠিকমতো পরিষ্কার না থাকে, বিশেষ করে ঘরের বায়ু দূষণের পরিমাণ বেশি হয়ে থাকে, তাহলে আমরা পরামর্শ দিই এয়ার পিউরিফায়ার ব্যবহার করতে বা হিউমিডিফায়ার ব্যবহার করতে, যাতে শুষ্ক আবহাওয়াটা একটু কমে যায়, আর্দ্রতাটা বাড়ে। আর পাশাপাশি যদি কোনো পোষা প্রাণী থাকে, সেই প্রাণীগুলো থেকে বাচ্চাদেরকে একটু দূরে রাখাটাই ভালো। একদম না বললেই যেটি নয় তা হচ্ছে বাচ্চাদের যদি আগে থেকে হাঁপানি থাকে তাকে হাঁপানি নাশক যেই ইনহেলারটি আছে সেগুলোর ব্যবহার শুরু করতে, এবং যেই টিকাগুলো আমরা বলি যে বাচ্চাকে নিতে হবে, বিশেষ করে ইপিআই শিডিউলে আছে, সেগুলো অবশ্যই নেওয়া উচিত। এবং ইপিআই শিডিউলের বাইরে যে বাচ্চাগুলো রয়েছে তাদেরকে প্রতি বছর ইনফ্লুয়েঞ্জার টিকাটি নেওয়া ভালো। আজকে এই পর্যন্তই রাখছি, আবার নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। ভালো থাকুন।